হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা আমার অন্তর ভরা ভালোবাসা নেবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আপনাদের সামনে যে গাড়িটি নিয়ে এসেছি এটা হচ্ছে আইচার ব্র্যান্ডের একটি ডাম্প ট্রাক E2+। তো এটি আপনাদের সম্পূর্ণ রিভিউ করে দেখাবো। তো কিন্তু তার আগে আমি একটি কথা বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। তো যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিও স্ক্রিনে আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন, তো প্রথমে আপনাদের গ্লাসটি দেখাচ্ছি সামনের। তো সামনের যে গ্লাসটি আছে একদম ফ্রেশ আছে, কোনো চিরা ফাটা নাই, একদম ফ্রেশ, আপনারা ভালোভাবে লক্ষ্য করুন। তো গাড়িটি হচ্ছে টার্বো ইন্টারকুলার। গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2011 সাল এবং 11 সালেই গাড়িটির রেজিস্ট্রেশন। তো সামনে থেকে গাড়িটির হেডলাইট কন্ডিশনটি আপনারা দেখতে পাচ্ছেন। তো গাড়িটি ওভারঅল খুব ভালো কন্ডিশনে আছে। তো গাড়িটি একদম রিজনেবল প্রাইসে বিক্রি করে দেওয়া হবে। তো আপনারা ভালোভাবে আগে গাড়িটি দেখুন। তো গাড়িটি নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঢ 14 সিরিয়ালে গাড়িটির নাম্বার। তো গাড়িটি একদম রানিং গাড়ি। তো ওভারঅল মোটামুটি ভালো কন্ডিশনে আছে। তো আপনারা গাড়িটি দেখতে পারেন। তো গাড়িটি আপনাদের সামনে থেকে যে যে লোগোটা আছে ওটা এখনও দেখতে পাচ্ছেন। তো সামনে একদম অরিজিনাল আছে, আপনারা দেখেন। তো এটা হচ্ছে বাম পাশের হেডলাইট কন্ডিশন। তো গাড়িটির হচ্ছে একটি ডাম্প ট্রাক। তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি। তো গাড়িটির লোকেশন আমি বলে দিচ্ছি, গাড়িটির লোকেশন হচ্ছে টাঙ্গাইল জেলার কালিহাতীতে। তো আপনারা যদি কেউ দেখতে চান তাহলে সরাসরি টাঙ্গাইলের কালিহাতি চলে আসতে হবে। তো আমি ডিসক্রিপশনে সরাসরি মালিকের নাম্বার দিয়ে রাখবো। তো আপনারা যারা এই গাড়ি কিনতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করে গাড়িটি দেখতে পারেন। আর যদি এই গাড়িটির আরও বিস্তারিত তথ্য আপনারা জানতে চান তাহলে অবশ্যই মালিককে ফোন করে আপনারা জানতে পারবেন। তো গাড়িটি বিক্রি করে দেওয়া হবে, টাকার দরকার তার জন্য গাড়িটি বিক্রি করে দেওয়া হবে। তো আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে গাড়িটি ভাই কিসের জন্য বিক্রি করবেন। তো গাড়িটি একদম ফ্রেশ আছে, আপনারা ভালোভাবে চেক করে নেবেন। গাড়িটির ইঞ্জিনে কোনো কাজ নাই। তো গাড়িটির ব্যাটারি খোলা হয়েছে, কিন্তু আপনারা গাড়ির মধ্যে নতুন একটা ব্যাটারি পেয়ে যাবেন। তো গাড়িটির চেসিস একদম ফ্রেশ আছে, কোনো চিরা ফাটা নাই। তো ওভারঅল খুব ভালো কন্ডিশন, গাড়িটির হাইড্রোলিক কন্ডিশনও খুব ভালো। তো আপনারা নেবেন আর চালাবেন, কোনো কাজ কাম করাইতে হবে না আপনাদের। তো আপনাদের পেছনের যে বাম পাশের যে টায়ারগুলো আছে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো গাড়িটির চাকার কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন। তো গাড়িগুলো সাধারণত অফ রোডে চলে, আপনারা জানেন। তো গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন। তো গাড়িটির চাকার সাইজ হচ্ছে 650/16। আপনারা দেখতে পাচ্ছেন ওপরের কন্ডিশনটি। তো গাড়িটির চাকার কন্ডিশনও ভালোই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো মোটামুটি আপনারা এক সিজন আপনারা ভালোভাবে চালাতে পারবেন এই চাকা দিয়ে। তো গাড়িটি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে আপনারা নিয়ে যেতে পারবেন, আর বাংলাদেশের যে কোনো জায়গায় এই গাড়িটি চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। তো গাড়িটির চেসিস পাতিসের ডিফেন্সেল একদম ফ্রেশ আছে, আপনারা সব কিছু ভালো পেয়ে যাবেন। আপনারা ভালোভাবে চেক দিয়ে নেবেন। তো আপনারা এসে সরাসরি দেখে তারপরে যদি গাড়িটি ভালো লেগে থাকে তাহলে আপনারা বায়নাপত্র করবেন। আপনারা মোবাইলের মাধ্যমে কেউ আসলে লেনদেন করে না করাই ভালো। তো আপনারা সরাসরি দেখে যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা গাড়িটি দেখতে পারেন। তো গাড়িটি একদম রিজনেবল প্রাইসে বিক্রি করে দেওয়া হবে। তো গাড়িটির মালিক খুবই ভালো মানুষ। আপনারা যারা আসবেন আমাদের ইউটিউব চ্যানেলের নাম বলবেন, অবশ্যই আপনাদের জন্য কিছু ছাড় আছে। তো গাড়িটি খুবই ভালোভাবে মেনটেন করা হয়েছে। তো আমি ডেসক্রিপশনে গাড়িটির মালিকের নাম্বার সরাসরি আমি দিয়ে দিব। তো আপনারা তার সাথে যোগাযোগ করে আপনারা গাড়িটি দেখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ডিভেন্সেলের স্প্রিংগুলো এখনও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো গাড়িটি খুব কম ইউজ করা হয়েছে। তো গাড়িটির কন্ডিশন খুবই ভালো, আপনারা দেখতে পাচ্ছেন পাতি সেট।
তো গাড়িটির কাগজপাতির ব্যাপারে কিছু কথা বলি। তো গাড়িটির কাগজপাতি 6 বছরের ফেল আছে। তো গাড়িটি অফরোডে চলার কারণে গাড়িটি আর কাগজপাতি আপডেট করা হয় নাই। তো আপনারা চাইলে গাড়িটির কাগজপাতি আপডেট করেও চালাতে পারবেন, সবগুলা কাগজপাতি আছে। তো আপনারা গাড়িটি দেখেন, তো গাড়িটি এরকম হবে পেছন থেকে। আর গাড়িটির ডান পাশে যে চাকাগুলো আছে এগুলো হচ্ছে রাবারিং করা চাকা। তো গাড়িটির চাকার মোটামুটি আপনারা ভালোই, এই চাকা দিয়ে মোটামুটি 1 বছরের মধ্যে আর আপনাদের এই 1 সিজনে এই গাড়িটির চাকার মধ্যে আর হাত দিতে হবে না। তো গাড়িটির ইঞ্জিন খুবই ভালো, আপনারা ভালোভাবে চেক দিয়ে নেবেন। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা মেকার নিয়ে এসে আপনারা গাড়িটি চেক দিয়ে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা আগে ভালোভাবে চেক দিয়ে তারপরে গাড়িটি নেবেন। তো গাড়িটির এবার দামের ব্যাপারে চলে আসি। তো গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 6,20,000 টাকা। তো এটা অলমোস্ট ফিক্স না, আপনারা দামাদামি করে নিতে পারবেন। তো তার আগে একটু আপনাদের গাড়িটির ভেতরের কন্ডিশনটি একটু দেখিয়ে দিচ্ছি। তো গাড়িটির ভেতরে এরকম হবে, গাড়িটির ড্যাশবোর্ডও ভালো আছে খুব। তো আপনারা মোটামুটি ভালোই পেয়ে যাবেন ভেতরে। তো ডান পাশে একটু আপনাদের যদি একটু গেটের যদি একটু কভারটা লাগিয়ে নেন তাহলে আর গাড়িটির মধ্যে ডেকোরেশনের কোনো কাজ নাই। তো গাড়িটি আপনারা এরকম পাবেন।